भयं प्रमत्तस्य भयं प्रमत्तस्य वनेषु पिशाच यतः शास्ति सहसोट पत्न्या जितेन्द्रियस्य आत्मरतिर्बुधस्य संसार बंधन किं नु करोति अवध्या। गौड़ीय गोष्ठीपति शिष्यल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन गृहमेधा और संकीर्तन मेधा बोले दुटो कथा आछे। यदि गृहमेधा आमादे जीवने बाढ़ते थाके ताले आम्रा भगवत भजन थेके विच्छिन्न हो पड़ब। यदि आमादे जीवने गृहमेधा बाढ़ते थाके तार फले ते आम्रा भगवत भजन थेके विच्छिन्न हो जाब। आज यदि संकीर्तन मेधा बृद्धि प्राप्त है से क्षेत्र गृहते थेकेओ आमादेर मंगल लाभ होते पारे। गौड़ीय गोष्ठीपति शिष्यल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद जानिएछेन गृहव्रत माने गृहेर प्रति आसक्त होले भयानक असुविधा देखा देवे। किंतु जिनि अनुक्षण कृष्ण सेवा करें किंतु जिनि निरंतर कृष्ण सेवा करें गौड़ीय गोष्ठीपति शिष्यल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन गृहव्रत बा गृहेर प्रति जदि आसक्त हये पड़ी ताहले भयानक असुविधा देखा देवे। किंतु जिनि अनुक्षण कृष्ण सेवा करें से गुरुदेवर आनुगत्य और सेवा कर ले आमादेर आर कोनो असुविधा थाकबे ना। भगवत भक्तर अनुगमन भगवत भक्तर अनुगमन और अनुसरण व्यतीत भगवत भक्तर अनुगमन और अनुसरण व्यतीत मंगलर अन्य कोनो रास्ता नाई। मूल वस्तु भगवान सेवा अपेक्षा मूल वस्तु भगवान सेवा अपेक्षा भगवत श्रेष्ठ गुरुदेव सेवा अधिक मंगलजनक। गुरु सेवा द्वाराई आमादेर अधिकतर गुरु सेवा द्वाराई आमादेर अधिकतर सुविधा हबे। गुरु सेवा करले पतित जीवेर उद्धार हय। गुरु सेवा करले पतित जीवेर उद्धार लाभ हय। जारा वास्तविक मंगल चान तारा अवश्यई सादरे गुरु वैष्णवेर सेवा करबेन। गुरु वैष्णवेर सेवा कि यदि केउ जिज्ञासा करेन तार उत्तर हलो गुरु वैष्णवगण कृष्ण सेवा व्यतीत तार उत्तर हलो गुरु वैष्णवगण कृष्ण सेवा व्यतीत अन्य किछुई करेन ना। गुरु वैष्णव सेवार अर्थ तादिगके भगवत सेवा सहायता करा। कारण गुरु वैष्णव निरंतर भगवत सेवाय नियोजित आछेन तार ओई भगवत सेवाय आमी यदि सहायता करते पारी एटा आमार भजन हये जाबे। बद्ध जीव बद्ध अवस्थाय भजन की वस्तु अनुभव करते पारे ना। गुरु सेवा सर्वोत्तम विषय भगवत सेवा अपेक्षाओ गुरुतर जदिओ गुरु सेवा के भगवत सेवार अंतर्गत ही बला हबे तथापि अनेक मूल्यवान। गुरु सेवा करले पतित जीव उद्धार हय। जारा वास्तविक मंगल चान तारा अवश्यई सादरे सादरे आदरेर संगे गुरु वैष्णवेर सेवा करबेन। गुरु वैष्णव सेवा काके बोले ना? गुरु वैष्णवगण कृष्ण सेवा व्यतीत अन्य किछु करेन ना, निरंतर गुरु सेवाय नियुक्त।
গুরু বৈষ্ণব সেবার অর্থ তাদিওকে ভগবত সেবায় সহায়তা করা, তাদিওকে ভগবত সেবায় সহায়তা করা, তাদিওকে ভগবত সেবায় সহায়তা করা, সাধুগুরুর আজ্ঞা নির্বিচারে সানন্দে, সাধুগুরুর আজ্ঞা নির্বিচারে সানন্দে পালন করা উচিত। এই জন্য সর্বাবস্থায় গুরুবানুগত্য প্রয়োজন। গুরুবানুগত্য বাদ দিয়ে নিজে নিজে কৃষ্ণ সেবা করার যে চেষ্টা তাকে দাম্ভিকতা বলা হয়। গুরুবানুগত্য বাদ দিয়ে নিজে কৃষ্ণ সেবা করবার দাম্ভিকতা করলে অসুবিধাই হয়, সুবিধা হয় না। গুরুকে অস্বীকার বা অবজ্ঞা করলে সর্বনাশ হয়। আমি হরিসেবা করি এটা কেবল আমার দাম্ভিকতা। দাম্ভিক ব্যক্তির পতন অবধারিত। প্রভুপাদ জানাচ্ছেন দাম্ভিক ব্যক্তি পতনের প্রথম কারণ দাম্ভিকতাই, প্রথম কারণ ও প্রধান কারণ। গুরু বৈষ্ণবের ছিদ্র, গুরু বৈষ্ণবের দোষ অন্বেষণ করলে, গুরু বৈষ্ণবের ছিদ্র দেখলে, গুরু বৈষ্ণবের দোষ অন্বেষণ করলে সর্বনাশ অনিবার্য। গুরুসেবা ব্যতীত জীবের কিছুই সুবিধা বা মঙ্গল, কিছুতেই সুবিধা বা মঙ্গল হবে না। নিজ সুখের জন্য ব্যস্ত হলে অমঙ্গল হয়, ঐকান্তিক না হলে কৃষ্ণ সেবা হয় না। গুরু সেবা না করলে ঐকান্তিক হওয়া যায় না। গুরু বৈষ্ণব সেবা ব্যতীত মায়াবদ্ধ জীবের পরিত্রাণ লাভের অন্য কোনো উপায় নাই। গুরুসেবা ব্যতীত মায়াবদ্ধ জীবের পরিত্রাণ লাভের অন্য কোনো উপায় নাই। শ্রীল জগদানন্দ পণ্ডিত মহাশয় জানিয়েছেন কৃষ্ণ সেবা, সাধু সেবা আত্মরসাস্বাদ জড় বিপরীত ধর্মে পায় নিতান্ত অবসাদ। ফল্গু বৈরাগীর মন সদা শুষ্ক রসীন, নাম রূপ গুণ লীলা না হয় সমীচীন। সর্বদাই ভগবত সেবা অর্থাৎ গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবতের সেবা করা উচিত। যুক্ত বৈরাগ্য আশ্রয় করলে পরে যুক্ত বৈরাগীর পক্ষে ভক্তি সুলভ হয়, যুক্ত বৈরাগ্যের পক্ষে ভক্তি সুলভ হয়, একথা মনে রাখা উচিত। ননির্ভিন্ন নাতিশক্ত ভক্তিযোগ অশ্ব সিদ্ধিত। যুক্ত বৈরাগ্যের ভক্তি হয়তো সুলভ, কৃষ্ণ ভক্তি পুত বিষয়ে তার ঘটে সব। কৃষ্ণ সম্বন্ধে যেসব বিষয় আছে, সেই সব বিষয়গুলোকে বিষয় বলে ত্যাগে হয় ভুল। কৃষ্ণ সেবার যাহা হয় অনুকূল,
বিষয় বলিয়া তাহা ত্যাগী হয় ভুল। যুক্ত বৈরাগীর ভক্তি হয় তো সুলভ, কৃষ্ণ ভক্তি পুত বিষয়ে বিষয় তার ঘটে সব। প্রকৃতির জড়ধর্ম তার চিত্ত ছাড়ে অনায়াসে, প্রকৃতির যে জড়ধর্ম তার চিত্ত ছাড়ে অনায়াসে। প্রকৃতি জড়, প্রকৃতি জড়, প্রকৃতির গুণগুলোও জড়। প্রকৃতি জড়, প্রকৃতির ধর্মগুলো সব জড়। প্রকৃতির জড়ধর্ম তার চিত্ত ছাড়ে অনায়াসে, চিত আশ্রয়ে মজে শীঘ্র অপ্রাকৃত ভক্তিরসে। প্রকৃতির জড়ধর্ম তার চিত্ত, যিনি যুক্ত বৈরাগ্য আশ্রয় করেন তার চিত্ত অনায়াসে ছাড়ে। আর চিদাশ্রয়, চিদাশ্রয় হলে পরে শীঘ্র অপ্রাকৃত ভক্তিরস হৃদয়তে আবির্ভাব হয়। আর ভক্তিযোগের দ্বারা শ্রীকৃষ্ণের প্রসন্নতা হয়। অনেকবার আলোচনা করে হয়েছিল, কোনো কিছুর দ্বারা যা সম্ভব নয় ভক্তিযোগের দ্বারা তা অনায়াসে সুলভ হতে পারে। ভক্তিযোগ এতটাই মূল্যবান, যৎকর্মভীর যত তপস্যা জ্ঞান বৈরাগ্যতশ্চ যোগেন দান ধর্মেন শ্রেয়ভীরিতরৈরপি সর্বম মদ্ভক্তিযোগেন মদ্ভক্ত লভতে অঞ্জসা স্বর্গাপবর্গম মধ্যাহ্ন কথঞ্চিৎ যদি বাঞ্ছেত। সবই পাওয়া যায়। ভক্তি মার্গে ভক্তিযোগে শ্রীকৃষ্ণের প্রসন্নতা পায়। নমে ভক্ত প্রণশ্যতি প্রতিজ্ঞা জানায়, ভগবান জানান প্রতিজ্ঞা যে আমার ভক্ত কখনই নাশ হয় না, প্রসন্ন হইয়া কৃষ্ণ যারে কৃপা করে সেই জন ধন্য এই সংসার ভিতরে। গোলকের পরম ভাব তার চিত্তে স্ফুরে, গোলকের পরম ভাব তার চিত্তে স্ফুরে, গোকুলে গোলক পায় মায়া পড়ে দূরে। গোকুলে গোলক দর্শন আর গোলকে গোকুল দর্শন, এটা হল গুপ্ত রহস্য। গোলকের পরম ভাব তার চিত্তে স্ফুরে, অপ্রাকৃত গোলকের যা ভাব তার চিত্ততে স্ফূর্তিপ্রাপ্ত হয়। সাধারণভাবে জড়জগতে থাকাকালীন অবস্থায়, সাধারণভাবে জড়জগতে থাকাকালীন অবস্থায় অর্থাৎ জড়বদ্ধ অবস্থায় অপ্রাকৃতিক জগতের কোনো কিছু অনুভবের বিষয় হতে পারে না। অপ্রাকৃতিক জগতের কোনো কিছু অনুভবের বিষয় হতে পারে না। সেই জন্য যুক্ত বৈরাগ্যের আশ্রয় কৃষ্ণ ভজন করলে পরিণামে ভগবান সন্তুষ্ট হন আর গোলকের পরম ভাব তার চিত্তে স্ফূর্তিপ্রাপ্ত হয়। গোকুলে গোলক পায় মায়া পড়ে দূরে। শুষ্ক বৈরাগী শুষ্ক বৈরাগ্য দূর করা কর্তব্য। শুষ্ক বৈরাগ্য দূর করা কর্তব্য। ওরে ভাই শুষ্ক বৈরাগ্য এবে দূর করো, যুক্ত বৈরাগ্য আনি সদা হৃদয়তে ধর। ভগবতের পঞ্চম স্কন্ধে একথা বলা আছে, প্রিয়ব্রত মনুপুত্র প্রিয়ব্রত সংসার ত্যাগ করে চলে গেছেন, তিনি রাজপাট কোনো কিছুই চান না, রাজ সিংহাসন আদি তার কোনো কিছুই রুচিকর নয়, তিনি বৈরাগ্যের জীবনযাপন করবেন বলে স্থির করেছেন এবং তিনি গৃহত্যাগ করে চলে গেছেন।
গৃহ ত্যাগ করে তিনি চলে গেছেন মন্দরাচল পর্বতে, গুহাতে তিনি ভজন করছেন। শ্রীল নারদজি মহারাজ তার উপদেষ্টা। মনু মহারাজ অত্যন্ত চিন্তিত হয়ে পিতা শ্রী ব্রহ্মার শরণাপন্ন হলেন। তিনি ব্রহ্মাকে জানালেন, পিতাকে জানালেন, প্রিয়ব্রত কিছুতেই তিনি রাজসিংহাসন এ বসতে চান না, তাই জন্য জঙ্গলে চলে গেছেন বৈরাগ্যময় জীবন যাপন করবেন বলে। আপনি দয়া করে আগে ফিরিয়ে নিয়ে আসুন, আপনি দয়া করে তাকে ফিরিয়ে নিয়ে আসুন। এই কথায় ব্রহ্মা তাকে ফেরাতে গেছিলেন। ফেরাতে গিয়ে দেখলেন নারদজির আনুগত্যে সেখানে তিনি ভজনে নিয়োজিত রয়েছেন। তিনি প্রিয়ব্রতকে বুঝিয়েছিলেন, দেখো বাবা, যখন সররিপু সঙ্গে রয়েছে, যখন কোন রকম জয় হয় নাই, এই অবস্থায় জঙ্গলে গেলেও কোনো মঙ্গল হয় না, জঙ্গল মঙ্গল দিতে পারে না, কারণ সেখানেও বদ্ধমন নিয়ে যেতে হয়, বদ্ধমন বদ্ধ শরীর বদ্ধ বিচার সব নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে সেখানে ভোজনাদিও করতে হবে, কিন্তু কোথায় পাওয়া যাবে? এই শুষ্ক বৈরাগ্যে শরীর নাশ, শরীর পতন হয়ে যাবে, আর শরীর যদি পতন হয়ে যায় তাহলে আর হরিভজন হবেই না, আত্মজয় কী করে হবে? তাই জন্য শুষ্ক বৈরাগ্য দূর করা কর্তব্য। ওরে ভাই, শুষ্ক বৈরাগ্য এবে দূর করো, যুক্ত বৈরাগ্য আনি সদা হৃদয়তে ধরো, সদা হৃদয়তে ধরো। বিষয় ছাড়িয়া ভাই কোথা যাবে বলো? সর্বত্রই বিষয়, অনন্ত ব্রহ্মাণ্ডের কোনো জায়গায় বিষয় ছাড়া নাই, কেবল অপ্রাকৃত জগতে এই জড় বিষয় নাই, সব জায়গায় জড় বিষয়। সেই হিসাবে আলোচনা প্রসঙ্গে এইটি বলা হয় যে নৌকা, জলযান নৌকা জলে দিয়ে থাকে, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু জল যদি ওই জলযানের মধ্যে নৌকার মধ্যে উঠে পড়ে তখনই কিন্তু বিপর্যয় উপস্থিত হয়। তাই জন্য বলছেন জগদানন্দ পণ্ডিত, ওরে ভাই, শুষ্ক বৈরাগ্য এবে দূর করো, যুক্ত বৈরাগ্য আনি সদা হৃদয়তে ধরো। বিষয় ছাড়িয়া ভাই কোথা যাবে বলো? বনে যাবে, সেখানে বিষয় জঞ্জাল, কারণ জড়মন তো সঙ্গেই রয়েছে। বাইরে বিষয় না থাকলেও জড়মন তো জড়মন তো সঙ্গে রয়েছে, আর জড়মনের মধ্যে সমস্ত বিষয় সূক্ষ্মরূপে বিরাজমান রয়েছে। জড়মনের মধ্যে সূক্ষ্মরূপে সব বিষয়ই তো রয়েছে, আর কি রয়েছে? বনে যাবে, সেখানে বিষয় জঞ্জাল, আর তোমার পেট, তোমার বিচার, তোমার বুদ্ধি, তোমার মন সব কিছু তোমার সঙ্গে যাবে, সর্বোপরি তোমার পেটটাও তোমার সঙ্গে যাবে। দেহের রক্ষণে তখন কত ঠেলা হবে তা ভেবে দেখো। মানে দেহের রক্ষণাবেক্ষণ তো দরকার, দেহের রক্ষণাবেক্ষণ ছাড়া তো হয় না। দেহের রক্ষণে কত ঠেলা হবে তা ভেবে দেখো মনে। অকারণে জীবনের শীঘ্র হবে ক্ষয়, জীবনের শীঘ্র ক্ষয় হয়ে যাবে, আর মরে গেলে কেমন করে আর মায়া জয় করবে? মরিলে কেমনে আর মায়া করবে জয়? সম্ভব নয়। যদিও না মরো, যদি মনে মরলাম না, তবু তো হইবে দুর্বল, তখন তো দুর্বল হয়ে পড়বে,
দুর্বল হলে পরে কলিকালে এমনই অবস্থা, দুর্বল হলে বুদ্ধি কাজ করে না, দুর্বল হলে বুদ্ধি আর কাজ করে না, জ্ঞান নাশ হয়ে যাবে, জ্ঞান বুদ্ধি কাজ করে না দুর্বল হলে, জ্ঞান নাশ হইলে কোথা জ্ঞানের সম্বল, জ্ঞানী জ্ঞান যদি নাশ হয়ে যায় জ্ঞানের সম্বল যদি না থাকে তাহলে কি করবে। সুতরাং যুক্ত বৈরাগ্যের রাস্তাই, সুতরাং যুক্ত বৈরাগ্যের রাস্তাই ভালো। সুতরাং যুক্ত বৈরাগ্য কর্তব্য, ঘর বসি সদাকাল কৃষ্ণ নাম লইয়া যথাযোগ্য বিষয় ভঞ্জ অনাসক্ত হইয়া, যথাযোগ্য এই শব্দ দুটির মর্মার্থ বুঝে লও। যথাযোগ্য বললে যুক্ত বৈরাগ্যের একটা ছলনা করে যেন ভোগেতে প্রবৃত্ত হয়েও না, এটা ভয়ঙ্কর। যুক্ত বৈরাগ্যের নাম করে ছলনা করে ভোগেতে নিয়োজিত থাকা এটা উচিত না। যথাযোগ্য এই শব্দ দুটির মর্মার্থ বুঝে ল, কপটার্থ লইয়া যেন দেহারামি না হ, শুদ্ধ ভক্তির অনুকূল কর অঙ্গীকার, শুদ্ধ ভক্তির অনুকূল করো অঙ্গীকার, শুদ্ধ ভক্তির প্রতিকূল করো অস্বীকার। মর্মার্থ ছাড়িয়া যে বা শব্দ অর্থ করে, ভেতরের অন্তর্নিহিত অর্থটাকে না বুঝে বাইরের যে সাধারণ অর্থ সেটা নিয়ে যদি কেউ ব্যস্ত থাকে তাহলে তো সর্বনাশ। শুদ্ধ ভক্তির অনুকূল করো অঙ্গীকার, শুদ্ধ ভক্তির প্রতিকূল করো অস্বীকার। মর্মার্থ ছাড়িয়া যে বা শব্দ অর্থ করে, রসের বসে দেহারামি কপট মার্ক ধরে। যুক্ত বৈরাগ্যের আসল অর্থ না বুঝে যদি বাহ্য অর্থ কেউ গ্রহণ করে তাহলে সেই জড়রসের বসে দেহ, জড়রসের বসে সে দেহ আরামী হয়ে কপট মার্ককে আশ্রয় করবে, ভালো খায় ভালো পরে করে করে বহু ধনার্জন, ভালো খায় ভালো পরে ভালো খায় ভালো পরে করে বহু ধনার্জন, যশির সঙ্গে রত হইয়া ফিরে রাত্রি দিন, ভালো খায় ভালো পরে পরে করে বহু ধনার্জন, যশির সঙ্গে রত হইয়া ফিরে রাত্রি দিন, ভালো শয্যা অট্টালিকা খোঁজে অর্বাচীন, ভালো শয্যা অট্টালিকা অর্বাচীন ব্যক্তি দুদিনের জীবনে অন্বেষণ করে থাকে। কিন্তু একথা ঠিক, দেহযাত্রার উপযোগী নিতান্ত প্রয়োজন। দেহযাত্রা দেহকে চালাতে গেলে যেটুকু প্রয়োজন, দেহযাত্রার উপযোগী নিতান্ত প্রয়োজন বিষয় স্বীকার করি করো দেহের রক্ষণ, সেই সব বিষয়গুলোকে যুক্ত বৈরাগ্যের আশ্রয় গ্রহণ করো, বিষয় স্বীকার করি করো দেহের রক্ষণ, আর সাত্ত্বিক সেবন করো আসব বর্জন। সাত্ত্বিক সেবন সম্বন্ধে কালকেও ইংরাজি কথা আলোচনা হচ্ছিল। সাত্ত্বিক সেবা এর অর্থ হল সব কিছু যা আমি করব সমস্ত কিছু সাত্ত্বিক অভ্যাস করা, প্রকৃতির ত্রিগুণকে জয় করতে গেলে একটা অপূর্ব রাস্তা খোলা আছে, সেটা হলো সদ্গুরু বৈষ্ণবের সেবা করা। এই সেবার দ্বারা অনায়াসে সংসার জয় হয় অনায়াসে। কিন্তু প্রত্যেক ব্যক্তি সদ্গুরুচরণ আশ্রয় করেন না, পারেন না।
যদিও গুরুচরণে আসেন তার আশ্রয় নেওয়াটা ঠিক হয় না, উপযুক্ত হয় না, সেই কারণেই ফলদায়ক হয় না। আর সাত্ত্বিক সেবন করো আসক বর্জন, সাত্ত্বিক সেবার দ্বারা শতগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, সাত্ত্বিক সেবার দ্বারা শতগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। শতগুণ দুই প্রকার, একটা হচ্ছে প্রবৃত্তি আত্মক শতগুণ, একটা হচ্ছে নিবৃত্তিক আত্মক শতগুণ। প্রবৃত্তি আত্মক শতগুণকে নিবৃত্তি আত্মক শতগুণের দ্বারা পরাজিত করতে হয়, নচেত অপ্রাকৃত জগতের কোনো সন্ধান পাওয়া যায় না। তাহলে বিষয় শিকার যতটুকু প্রয়োজন, বিষয় শিকার করি করো দেহের রক্ষণ, বিষয় শিকার করি করো দেহের রক্ষণ, আর সাত্ত্বিক সেবন করো আসব বর্জন, কোনো রকমের নেশা বস্তু সব ত্যাগ করো, আর সর্বদাই সাত্ত্বিক সেবন করো। সাত্ত্বিক সেবন বলতে শাস্ত্র আছে, সাত্ত্বিক শাস্ত্র সেবা করা, সাত্ত্বিক শাস্ত্র সেবা করো, দেশ কাল এগুলোও সাত্ত্বিক হয়, জল, যদি গঙ্গা আদি যমুনা আদি জলে সেবা করা হয় তাহলে সে সাত্ত্বিক সেবা, আর অন্যরকমভাবে যদি জলের সেবা করা হয় সেটা তামসিক রাজসিক হতে পারে। সময়ের সেবা মানে হলো সাত্ত্বিক, অতি প্রাতকালে চার সকালে তিনটা বা চারটার মধ্যে উঠে সেবা করা, মানে গায়ত্রী আদি সেবা করা, এটাকে সাত্ত্বিক সেবা। দেশ বলতে যেখানে কোনো ভক্ত নাই, যেখানে কোনো ব্রাহ্মণ ভক্ত কিছু নাই, যেখানে কোনো মন্দির নাই, যেখানে কোনো হরিকথা নাই, যেখানে কোনো রকম কোনো প্রসঙ্গ নাই, তুলসী গঙ্গা কিছুই নাই, সেই দেশে থেকে কী করব। যার জন্য কীর্তনতে বলছেন, যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বিমুখ জনার মুখ না হেরিব, গঙ্গা যার পদদক হরশিরে ধরে, হেন নিতাই না বুঝিয়া দুঃখ পেয়ে মরে। এইসব বিচারের দ্বারা আমরা দেশের বা কোন জায়গায় থাকবো স্থান তার সাত্ত্বিক সেবা কথা পাওয়া গেল। এইভাবে আমার পুত্র পরিজন স্ত্রী তাদের সঙ্গে সাত্ত্বিক সেবার সম্বন্ধ স্থাপন করতে হবে, নাহলে হবে না। যদি না পারা যায় সেক্ষেত্রে শ্রীরামানুজাচার্য যেভাবে গৃহত্যাগ করে চলে গেছেন, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণবাচার, শ্রীরা সচ্চিদানন্দ ভক্তিমী ঠাকুর জানাচ্ছেন, কোনোভাবেই যদি কোনো অ্যাডজাস্টমেন্ট করা সম্ভব না হয়, কোনোভাবেই যদি না হয়, তাহলে নিজ যে পরিবার পরিজন তাদেরকেও ত্যাগ করার বিধান আছে। ঠিক যেভাবে রামানুজাচার্য ত্যাগ করেছিলেন সেই রকমভাবে ত্যাগ করা তাদের উচিত। ভক্তিমোহন ঠাকুর লেখাতে জানাচ্ছেন, গৌর বিমুখ নিজ জানে জানি পর, যিনি গৌরের বিমুখ এরকম নিজজনকে আমি পর মনে করি, গৌর বিমুখ নিজজনে জানি পর। যদি নিজের পিতা হয়, মা হয়, পিতা মাতা ভাই বন্ধু স্ত্রী পুত্র বিমুখ, যেখানে হরিভজনের আর কোনো রাস্তা খোলা নাই, কোনোভাবেই অ্যাডজাস্ট করে সেখানে থাকা যাবে না, হরিভজন হয় না। রামানুজাচার্যের ন্যায়
ভক্তিমূর্তি ঠাকুর জানিয়েছেন রামানুজাচার্যের ন্যায় এইভাবে চাতুর্যের সঙ্গে যে কোনোভাবে যদি যে কোনোভাবে যে কোনো শর্তে তাদের ত্যাগ করা অত্যন্ত কর্তব্য, ত্যাগ করা উচিত। তাহলে বলছেন ভালো খায় ভালো পরে করে বহু ধনার্জন যশির সঙ্গে রত হইয়া ফিরে রাত্রি দিন ভালো সজ্জা অট্টালিকা খুঁজে অর্বাচীন পাগল কেন জীবন দুদিনের ভালো থাকবো ভালো পড়বো ভালো অট্টালিকা কী হবে। কিন্তু দেহযাত্রার উপযোগী দেহযাত্রার অনুকূলে ভজনের অনুকূলে যে বস্তুগুলো প্রয়োজন সেগুলো গ্রহণ করতেই হয়। দেহযাত্রার উপযোগী নিতান্ত প্রয়োজন বিষয় স্বীকার করি করো দেহের রক্ষণ সাত্বিক সেবন করো। কিছু উদাহরণ দেয়া গেল সাত্বিক দেশ কাল পাত্র শাস্ত্র সঙ্গ সমস্ত কিছু সাত্বিক সেবা করো আর আসব বর্জন মানে যে কোনো নেশার বস্তুকে বর্জন করো সর্বভূতে দয়া করি করো উচ্চ সংকীর্তন। সর্বভূতে দয়ার অর্থ হল তাদেরকে ভজন অনুকূলে নিয়ে আসা সর্বশ্রেষ্ঠ পরোপকার। সর্বশ্রেষ্ঠ উপকারের বিষয়ে প্রভুপাদ জানিয়েছেন সর্বশ্রেষ্ঠ পরোপকার হল সর্বশ্রেষ্ঠ পরোপকার হল বদ্ধজীবকে হরিভজনে নিয়োজিত করা, এর চেয়ে পরোপকার আর হয় না। জগতের বিচার যে লোকটা ডুবে যাচ্ছে যাক কোনো ক্ষতি নেই, কিন্তু তার দামি জুতোটা জামাটা ঘড়িটা এগুলো সব নিয়ে নাও, জগতের এইটা বিচার। মানুষের আত্মা অধোগতি হচ্ছে হোক, কিন্তু আমাদের বড় বাড়ি চাই গাড়ি চাই নানা রকম ভোগের বস্তু চাই, এটা জগতের বিচার। এটা কেমন বিচার? যেন মানুষটা ডুবছে ডুবুক তা কোনো ক্ষতি নেই, কিন্তু তার দামি জামাটা কামিজ দামি জুতো এগুলো সব নিয়ে নাও, এগুলো নিলে ভালো হবে, জগতের এই বিচার। অর্থাৎ ভালো এনা দরিদ্র নারায়ণের সেবা, নারায়ণ আবার দরিদ্র হয়ে গেল, কোথা কোনকার কোথাকার পাঠশালাতে পড়েছেন, কোথাকার পাঠশালাতে পড়লো কে জানে, মানে নারায়ণ দরিদ্র হয়ে গেল, দরিদ্র নারায়ণের সেবা করতে হবে, ঘোড়া গাঁদা এইসব সেবা ওষুধপত্র দিতে হবে, কিন্তু ভক্তি করতে হবে না, ভগবানকে সেবা করতে হবে, কে জীবে বেন করলেই সব হয়ে যাবে। হ্যাঁ, কী সুন্দর সুন্দর কথা, চটকদারি শুনতে খুব ভালো লাগে, চাটনির মতো ভালো লাগে না শুনতে কত সুন্দর। হ্যাঁ, কী সব কথা, নিজেই এটা অনুভব করি না, নিজেই এটা বুঝি না, সেই সব কথা বলে কী লাভ। হ্যাঁ, সর্বভূতে দয়া করি করো উচ্চ সংকীর্তন। সর্বভূতে দয়া করার অর্থ হল প্রত্যেক জীবকে যদি সম্ভব হয় কৃষ্ণভজনের অনুকূলে নিয়ে আসা। হয়তো পশু পাখিকে আনা খুব কঠিন, কিন্তু তাহলেও করে করা যায়, পশু পাখিকেও ব্যবহার করা যায়, এগুলো অনেক কথা। আর মানুষকে করা খুবই কঠিন, কারণ মানতে চায় না, মানতে চায় না মানুষ, বোঝাতে গেলে আরো উল্টো বুঝিয়ে দেবে। সর্বভূতে দয়া করি করো উচ্চ সংকীর্তন, দেবসেবা ছল করি বিষয় নাহি করো। দেবসেবার নাম করে আমি মন্দির চালাই, আমি মন্দির চালাই নাম করে আমি ভোগের সাগরে ডুবে গেলাম, আমি মন্দির চালাই আমি সব কিছু করি সেবা করি সব কাজে, দেবসেবা ছল করে বিষয়তে ডুবে যাওয়া উচিত নয়।
দেবসেবা ছল করে বিষয়েতে ডুবে যাওয়া উচিত নয়। আর বিষয়ের প্রতি রাগ, বিষয়ের প্রতি রাগ এবং দ্বেষ সদা পরিহর। বিষয়ের প্রতি রাগ এবং বিদ্বেষ দুই পরিহার করা দরকার। বিষয়েতে রাগ দ্বেষ সদা পরিহর। বিষয়ের প্রতি আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই বিপর্যয় আনতে পারে জীবনে। তাই জন্য বিষয়েতে রাগ, প্রভুপাদ বলছিলেন এই জগতে যে আকর্ষণ আর বিকর্ষণের বিষয়, এই আকর্ষণ বিকর্ষণের হাত থেকে ছুটি পেতে হবে, এইটি বুদ্ধিমানের কাজ সর্বপ্রথম। বিষয়েতে রাগ দ্বেষ সদা পরিহর, পরহিংসা কপটতা অন্বেষণে বৈর, এগুলো সব ত্যাগ করা। পরহিংসা করলে, পরহিংসা বলতে জীবহিংসা, এটাও ব্যাখ্যা করা হয়েছিল কালকে। জীবহিংসা বলতে লোকে মনে করে এই জড় শরীরের প্রতি হিংসা, বাস্তবিক জীব এই জড় শরীর নয়, জীব হলো সেই জীবাত্মা যে চিন্ময়, অর্থাৎ চিন্ময় জীবাত্মার যে স্বাভাবিক বৃত্তি ভগবত ভজন, ভগবানের কাছে ভগবানের সেবা করা, তা না করিয়ে তা না বুঝিয়ে যদি আমি অন্য কোনো কাজে লাগিয়ে দিই কর্মজ্ঞান আদি, সেটা হলো জীবহিংসার অন্তর্গত। আমি তাকে কর্মের উপদেশ দিলাম, কালকে বলেছিলাম আমাকে এক ব্যক্তি বিদেশ থেকে, ব্রাজিল থেকে প্রশ্ন করেছিলেন যে আমি বাঙ্গালোরে যাব, এরকম এরকম আমার মডেলিংয়ের ইয়ে আছে, আপনি কি বলেন। আমি তখন এমনভাবে ভগবানের ইচ্ছায় উত্তরটা দিয়েছিলাম, সে বুঝে গেছে। আমি তাকে তার বিষয়েতে ইন্ধন যোগাতে পারি না, আমি তাকে তার বিষয়েতে কখনোই ইন্ধন যোগাতে পারি না, এটা হয় না। ইন্ধন যোগানো মানে হলো আমি তার সঙ্গে জীবহিংসা করলাম, আমি বাস্তব সত্যটাকে তুলে ধরলাম, এবার তোমার যা ইচ্ছা তুমি করো, কিছু করার নেই। আমি কখনোই তাকে ভ্রান্ত ধারণায় নিয়ে যেতে পারি না। কাজেই বিষয়েতে রাগ দ্বেষ সদা পরিহর, পরের প্রতি হিংসা কপটতা, অন্যের সঙ্গে বৈর শত্রুতা করা কভু না করো ভাই, কখনোই করো না, যদি মোর বাক্য ধরো, যদি আমার এই বাক্যতে তোমার শ্রদ্ধা হয়, তোমার যদি মনে হয় আমি ভালো কথা বলছি এতে আমার চরম মঙ্গল হবে, তাহলে তুমি গ্রহণ করো, আর না যদি ইচ্ছা হয় তো কী করা যায়। কাজেই পরহিংসা কপটতা অন্বেষণে বৈর কভু নাই করো ভাই, যদি মোর বাক্য ধরো, নির্জন সুদৃঢ় ভক্তি করো আলোচন। নির্জন বলতে এখানে নির্জনে যাওয়ার কথা বলা হয় নাই, নির্জন বলতে ত্রিগুণের বাইরে, যেখানে ত্রিগুণের প্রভাব রয়েছে, সেটা যদি জঙ্গলেও হয় সেটা নির্জন হয় না। ত্রিগুণের বাইরে যাওয়া, শুদ্ধ গুরু বৈষ্ণবের সঙ্গে না থেকে নাম সংকীর্তন হরিকথা শ্রবণ করা, এটাকেই নির্জন বলে। কাজে এখানে নির্জন সুদৃঢ় ভক্তি করো আলোচন, যেটা ব্রহ্মা বলেছেন, জ্ঞানে প্রয়াস মুদভাষ্য নমন্তি এব জীবন্তি সন্মুখরিতম ভবদীয় বার্তাম স্থানে স্থিতা সুতিগতাম তনুবাং মনোভীর, এই কথা বলেছিলেন ব্রহ্মা। যে প্রায়শ অজিত অভিজিত পিয়সী তৈ স্ত্রীলোক্যাম। কাজেই নির্জন বলতে এখানে সাধুসঙ্গে সাধুর আনুগত্যে নিরন্তর হরিকথা শ্রবণ কীর্তন আদি সেবা করা, এটাই নির্জন। কাজে নির্জন সুদৃঢ় ভক্তি কর। নির্জন বলতে যে প্রাকৃত গুণাবলীর কারোর সঙ্গ না থাকা, তাদের থেকে দূর থাকা,
তাদের প্রভাব যেন না পড়ে এইটাকেই নির্জন বল। নির্জন সুদীর ভক্তি, নির্জন সুদীর ভক্তি করো আলোচন। আর কৃষ্ণ সেবার সম্বন্ধে দিন করো যাপন। যা কিছু করবে, ওঠা বসা চলা ফেরা কোনো কিছু করা, সেটা কৃষ্ণ সেবার সম্বন্ধে যুক্ত করতে পারলে ভালো হয়। আমার চলা ফেরা, খাওয়া দাওয়া, শোয়া, বিচরণ, কথা বলা, যা কিছু সব যদি কৃষ্ণ সেবার অনুকূলে করে নিতে পারি, এইটাকে বলে চাতুর্য, এটাকে বলে ভজন চাতুর্য। শিল ভক্তিবিনোদ ঠাকুর জানিয়েছেন যে প্রতিকূল বিষয়কে কি করে অনুকূল করা যায়, প্রতিকূল বিষয়কে কি করে অনুকূল করা যায়, এটা আমাদের শিখতে হবে। এটা অত্যন্ত গম্ভীর রহস্য। ভগবানের প্রতি তীব্র অনুরাগ ভালোবাসা না থাকলে এইসব কথা কোনোদিন বোধগম্য হবে না। পরমবৃহৎ কেশব গোস্বামী মহারাজ, সিদ্ধ গোস্বামী মহারাজ এরা কী করেছিলেন, যে প্রভুপাদের বিদ্রোহী যারা জন, তাদের বিরুদ্ধে যখন কেশকামারি চলছিল, অর্থাৎ লিটিগেশন, সেইগুলোকেও পরমবৃহৎ কেশব গোস্বামী মহারাজ, সিদ্ধ গোস্বামী মহারাজ এরা ভক্তির অনুকূলে করেছিলেন। এদের সময় নষ্ট হয় নাই। এরা পরমবৃহৎ কেশব গোস্বামী মহারাজ জীবনে অনেকবার হয়েছে, একবার নয়, সবগুলোকে কৃষ্ণ সেবার অনুকূলে নিয়ে আসার যে একটা চাতুর্য, এটা মহান বৈষ্ণব ছাড়া কারোর জীবনে হতে পারে না, হয় না। কৃষ্ণ সেবার অনুকূলে যা করবো তাই মঙ্গল। দু একটা ঘটনা বললে বোঝা যায়। পরমবৃহৎ সিদ্ধ গোস্বামী মহারাজ ছিলেন ব্যারিস্টার, তিনি পরমবৃহৎ কেশব গোস্বামী মহারাজ আইন সংক্রান্ত বিরাট জ্ঞান ছিল তার, তিনি জমিদার ছিলেন, তিনি লেখাগুলো লিখতেন, বয়ানগুলো পরমবৃহৎ সিদ্ধ গোস্বামী মহারাজ সেগুলো সংশোধন করতেন, সংশোধন মানে একটু টাচ দিতেন, এরকম করলে আরও ভালো হয়, এবং উকিলের সঙ্গে কথা বলতেন, বলে সব নির্ণয় করে প্রভুপাদের আদর্শ সিদ্ধান্তকে স্থাপন করার জন্য তারা কোর্টে পর্যন্ত গেছেন, পুলিশে কোর্টে গেছেন, এগুলো সব অনুকূলভাবে প্রয়োগ করেছেন, এগুলো সবার পক্ষে সম্ভব নয়। যেমন ভক্তিবিনোদ ঠাকুর উদাহরণ দিয়েছেন, ওপারের এক বাবাজি মহারাজ প্রায় রোজই কৃষ্ণনগর কোর্টে গিয়ে অভিযোগ দায়ের করতেন বিভিন্ন ব্যক্তির নামেতে। তারা একত্রিত হয়ে শিল ভক্তিবিনোদ ঠাকুরকে অভিযোগ করলেন, তার কি ভজন সাধন নাই, তিনি এগুলো রোজ কী করেন, তার ভজন সাধন নাই। শিল ভক্তিবিনোদ ঠাকুর বললেন, এইটি তার ভজন সাধন, আপনারা যে ব্যবিচার করেন, বিধবার ধর্মনাশ করেন, দেব সম্পত্তি অপহরণ করেন, গোপনেতে অত্যাচার করেন, ভগবানের বা বিভিন্ন সম্পত্তিকে আপনারা লুট করেন, এগুলো সব তিনি সহ্য করতে পারেন না। তিনি ওই জন্য নবদ্বীপে নির্মল ভজনের এক পরিবেশ তৈরি হোক, এই বিচার নিয়ে তিনি কোর্টেতে গিয়ে তিনি নালিশ করেন, তার এই কোর্টে আসাটা এটা তার পক্ষে বিরাট এক ভজন। শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ তার বাচাল কয়েকজন শিষ্যকে বলেছিলেন, তোমরা কুমড়ো ডগা করো, বেগুন গাছে জল দাও, এটি তোমাদের ভজন। কারণ তারা ভজনে কোনো বোঝেনি, এই জন্য তাদেরকে ব্যতিরিকভাবে সেবা লাগানোই হলো এটা কৃপা, জীবদয়া, এটাকে বলে জীবদয়া। যখন চুচুড়া মঠ গ্রহণ করা অধিগ্রহণ করেছিলেন পরমপ্রিয় কেশব গোস্বামী মহারাজ,
যখন চুচুড়া মঠ তিনি গ্রহণ করেছিলেন সেখানে গুন্ডাদের অত্যাচারে সেখানে থাকা অসম্ভব ছিল। মঠে ঢুকে পড়ে মারতেন পুরিত, তাই পরমে মাধু গোস্বামী নিজে এখানে গুন্ডা ছিল, গুন্ডা উড়িয়া গুন্ডা সে মারবে, সাধুদেরকে ভয় দেখাতেন, ছুরি দেখাতেন, কিন্তু কিভাবে তারা চাতুর্য করে এগুলোকে ভগবানের সেবা লাগিয়েছেন। চুচুড়া মঠে যখন গুন্ডারা অত্যাচার করতেন, পরমপ্রিয় কেশব গোস্বামী মহারাজ তাদেরকে শেখালেন মন্দির বন্ধ করে রাখবে, ওরা যখন এরকম হয় তখন তারা ছাদের ওপরে উঠে তাদের সঙ্গে লড়াই করবার জন্য, অকারণে তাদেরকে অত্যাচার করার জন্য ব্যস্ত হয়। তখন তিনি শিখিয়ে দিতেন ওপরে বড় বড় ইট রাখবে, ওরা যখন ওপরে মারবে, আর যদি ওঠে পিটিয়ে ওদেরকে ফেলে দেবে নিচে, ওইটি ভক্তি। এটা কি বলে ভক্তি? পরমপ্রিয় শ্রীধর গোস্বামী মা বলেছেন, বেশ কিছু ব্যক্তি অভিযোগ নিয়ে গেছেন যে সাধুরা গুলি চালিয়েছে, তো তখন রাধা মাধবকে লুট করেছিল, আমাদের এক সোসাইটি বড় ইন্টারন্যাশনাল, তার রাধা মাধবকে লুট করতে এসেছিলেন গুন্ডার ডাকাতরা, ডাকাতরা তখন তাদের গুলি চালাতে হয়েছিল, তাতে কয়েকজন মারা গেছে। পরম শ্রীধর গোস্বামী মহারাজ বললেন, রাধা মাধবকে রক্ষা করতে গিয়ে যদি আমাদের গুলি পো, এটাই ভক্তি, এটা তৃণাদুপি নয়। মন্দিরে বাঁদরটা ঢুকে যাচ্ছে, ওকে তাড়াবো না, তৃণাদুপি হবে না, এটা নয়। এইভাবে পরম কেশব গোস্বামী পাগড়ি পরে, সুন্দর পাগড়ি করে, কাপড় পরে, রিস্কা করে কোর্টে যাচ্ছেন, কোর্টে গিয়ে নিজেই সওয়াল করছেন। এরা তারা ক্ষমতা আছে, তারা হরিভক্তির অনুকূলে তো সব কিছু লাগাতে পারেন। আর নির্জন, এই যে কথা বললেন, নির্জন সুদৃঢ় ভক্তি করো আলোচন, সর্বদাই সাধুসঙ্গেই নির্জনতা প্রাপ্ত হয়, বাস্তবিক নির্জনতা সাধুসঙ্গে হয়, সেখানে জড় বিষয়ের কোনো অনুশীলন হয় না, নৈরন্তর্য থাকে হরিভজনে, সেই জন্য নির্জন সুদৃঢ় ভক্তি করো আলোচন। আর কৃষ্ণ সেবার সম্বন্ধে দিন করে যাপন, কৃষ্ণ সেবার সম্বন্ধ জুড়ে নিতে পারলে তাহলে সংসারটাও খুব ভালো হয়, যেমন শিবাসের সংসার, ভক্তিমন্ত ঠাকুরের সংসার। যদি পারে ভগবত ভজনের অনুকূলে সম্বন্ধে যদি জুড়ে নিতে পারে তাহলে সেটা অত্যন্ত মঙ্গল। কৃষ্ণ সেবার সম্বন্ধে দিন করো যাপন, কৃষ্ণ সেবার সম্বন্ধে দিন করো যাপন। আর মঠ মন্দির দালান বাড়ি না করো প্রয়াস। জগদানন্দ পণ্ডিত বলছেন, মঠ মন্দির দালান বাড়ি না করো প্রয়াস, ভক্তিমন্ত ঠাকুরও জানিয়েছেন, কারণ মঠ মন্দির দালান বাড়ি করা কিছু খারাপ নয়, কিন্তু কে করছে, কিভাবে করছে, কেন করছে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তা নাহলে এই মঠ মন্দির তৈরি করাটা অর্থহীন তো হবেই, অর্থহীন তো একটা হবেই, তার সঙ্গে ভয়ঙ্কর বিপর্যয় জীবনে আনবে, ভয়ঙ্কর বিপর্যয়। কত মায়াবাদী, কত মায়াবাদী থেকে আরম্ভ করে কত কিছু ভয়ঙ্কর, তারা তথাকথিত ভক্ত, আদৌ ভক্ত নয়, মায়াবাদী। হ্যাঁ, তারা বিভিন্ন রকম মন্দিরাদি তৈরি করেছেন, সে মন্দিরেতে কি হয় হেরে যদি আপনারা গিয়ে দেখেন তাহলে আপনাদের বমি চলে আসবে, অন্নপ্রাশনের ভাত চলে আসবে, এত ঘৃণ্য। অথচ কিন্তু এই সব ব্যক্তির নাম কিনে গেছেন, কি করে নাম কিনলেন জানি না, তাদের নামে রাস্তা হয়ে গেল বিরাট বিরাট, তাদেরকে মাটিতে ফেলে জুতো দিয়ে মারা উচিত, এত নোংরা, কিন্তু তাদের নামে রাস্তা হয়ে গেল, বিরাট ঘাট, বিরাট মন্দির, সব কিছু হয়ে গেল। সেই জন্য বদ্ধজীবের কোনোদিন মন্দির করা উচিত নয়, কিন্তু ওরা করবে, নাম কিনবে, এরা করবে, এদেরকে কেউ বাধা দিতে পারছে না।
আর মঠ মন্দির দালান বাড়ির কোনো উদ্দেশ্যই থাকবে না যদি কোনো আদর্শ না থাকে। আমাদের মঠ মন্দিরের মূল্য তখন থাকে যখন আমরা শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আচার আদর্শ মহাপ্রভুর শিক্ষাকে আমরা সেই মঠ মন্দিরের মাধ্যমে প্রচারিত প্রসারিত করতে পারি, তবেই সেই মন্দিরের মূল্য। তা নাহলে সেটাকে মন্দির আর বলা যাবে না। গুরুপাদ বলতেন এটা মঠ নয়, কোমট কোমট, অর্থাৎ পায়খানার যে কোমট হয় বাথরুমে, এই কোমট মোট হবে না। এই জন্য বদ্ধজীবের পক্ষে মঠ মন্দির করা এটা আদৌ উচিত নয়। কোনো মহাপুরুষ যদি করেন সেটা আলাদা স্বতন্ত্র কথা, মঠ মন্দির যদি করেন স্বতন্ত্র কথা। ভাগবতে আছে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বলছেন আমার মন্দির করতে হবে দৃঢ়ভাবে, বিরাট মন্দির, মন মন্দির করে দৃঢ়, আমার বিরাট মন্দির করতে হবে, স্থাপনা করতে হবে। এটা ভগবান বলেছেন, তার অনুকূল প্রতিকূল বিচারটা আমরা বুঝি না। এটা ভক্তিমূল ঠাকুর জানাচ্ছেন, জগদানন্দ পণ্ডিত জানাচ্ছেন। এই মঠ মন্দির চালাতে গেলে বদ্ধজীবকে লোকের পায়ে ধরতে হবে, কারণ তার ভজনের বল নাই। তাকে উৎসব আদি মন্দির চালাতে গেলে যে খরচা সেগুলো করতে হবে, সে বদ্ধজীব, তার কাছে ভগবান এমনি পাঠাবে না, ভগবান তার কাছে পাঠান। অনন্য চিন্তান্ত ইয়ে জানামাম পর্যুপাসতে পর্যপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম ব্যাহাম্যাম যোগক্ষেম। এটা তাদের ক্ষেত্রে হয়, বদ্ধজীবের হবে না। বদ্ধজীবের মঠ করা মানে তিনি বদ্ধ, তার আদর্শ বদ্ধ, তার চরিত্র স্বভাব সব কিছুই হচ্ছে মলিন দূষিত। এ অবস্থায় মন্দির করলে সে মন্দিরতে লোকজন আসবে, তারা সেই সবগুলো দেখে ভক্তিমন ঠাকুর বলছেন নিষ্ঠীবন অর্থাৎ থুতু ফেলবে জগতের লোকরা। কেন বদ্ধজীব গণের দ্বারা, ভক্তিমন ঠাকুর বলছেন বদ্ধজীব গণের দ্বারা যে সংস্থা ধর্মীয় সংস্থা গঠিত হয় তাতে কোনো আচারময়ী আদর্শ স্থাপিত হতে পারে না, বরং তাদের এই ঘৃণ্য আচার আচরণ দেখে সমাজের ব্যক্তি নিষ্ঠীবনত থুতু ফেলেন, ঘৃণা করেন। কাজেই মঠ মন্দিরের কোনো আদর্শ থাকে না যতক্ষণ পর্যন্ত আমরা গুরুবর্গের আদর্শটা মঠ মন্দিরেতে প্রবাহিত রাখতে না পারি, ততক্ষণ কোনো থাকে না। আর ভাণ্ডারা আদি বিভিন্ন কারণে পায়ে ধরতে হবে, আমাদের কিছু ডোনেশন দিন, আপনি উৎসব করবো, এ করবো, সেখানে অনেক ব্যাপার, যার জন্য সুখদেব গোস্বামী বলছেন কস্মাদ ভজন্তি কবয়ো ধন দুর্বদান, বিষয় মদে মত্ত ব্যক্তিকে কেন পায়ে তেল মাকাতে যায়, কি দরকার? তারা কি জানে না যে ভগবান আছেন, তিনি সবই দেবেন? আমাদের স্বাভাবিক চেষ্টা আমরা নিশ্চয়ই করব, কিন্তু এই পায়ে ধরতে যাব উৎসবাদি করবার জন্য এতে সব কিছু নাশ হয়। কাজী বলছেন মঠ মন্দির দালান বাড়ির না করা প্রয়াস। এই দালান বাড়ি করে কী কী ঘটনা ঘটছে? পোপাদের সময় যে দালান বাড়ি হয়েছিল সেগুলোকে প্রভুপাদ ভগবানের সেবার অনুকূলে লাগিয়েছিলেন। প্রভুপাদের কাছে যা কিছু এসেছিল প্রত্যেকটা পাই পয়সা প্রভুপাদ জগৎবাসীর করে বলেছেন আপনাদের প্রত্যেকটা পাই পয়সা রাধা গোবিন্দ গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাতে নিয়োজিত থাকে, একটা পয়সাও কেউ ভোগবিলাসে ব্যয় করতে পারবে না। এটা প্রভুপাদ একথা জানিয়েছিলেন। এইভাবে মঠ মন্দির দালান বাড়ি করতে গিয়ে সমস্ত কিছু বিপর্যয়ের মধ্যে এসে গেছে। পূর্বে যে কয়েকটি মঠ মন্দির প্রভুপাদের সময় প্রভুপাদ করেছিলেন 64, তার মধ্যে প্রত্যেক জায়গায় হরিসংকীর্তনের মেলা হতো, হরিকথা হরিকীর্তন,
শুধু তাই নয়, ভক্তদের নিবাস মহাপ্রভুর সময় দেখবেন নীলাচলেতে ভক্তগণ যখন যেতেন মহাপ্রভু তাদেরকে বাসাঘর দেওয়াতেন। উড়িষ্যার রাজা এবং তার পারিষাগণ ভক্তগণকে বিভিন্ন থাকবার জায়গা আদি ব্যবস্থা করতেন। আমাদের এই ব্যবস্থাটা বর্তমানে এতটাই বিপর্যস্ত হয়েছে যে সেখানে ব্যভিচার ছাড়া আর কিছু হচ্ছে না। অর্থাৎ বাইরে নোংরা চরিত্রের লোক আসবেন, মন্দিরে তাদেরকে ভাড়া দিয়ে আমরা টাকা পাব, সেই নোংরা টাকা আমরা ভোগ লাগিয়ে আমরা খাব। এতে তারা সাধারণ বুদ্ধিটাই হারিয়ে ফেলেছেন, যেখানে মহাপ্রভু বলেছেন বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, দাতা ভোক্তা দুয়ের মলিন হয় মন। বিষয়ের নিমন্ত্রণ হয় রাজস নিমন্ত্রণ, দাতা ভোক্তা দুয়ের মলিন হয় মন, দিয়ে এসব কথা হারিয়ে গেছে, এসব কথা হারিয়ে গেছে। এপারের কোনো এক ডাক্তার ওপারের কোনো এক মন্দিরেতে তিনি তার মন্দিরের ইনচার্জকে বললেন যে আপনারা জেনে শুনে এইসব নোংরা ব্যক্তিগুলোকে আপনাদের গেস্ট হাউস ভাড়া দেন কেন, আপনারা তো জানেন ওরা কী করে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সেই বাচাল ইনচার্জ বললেন তাকে ডাক্তারকে যে আমাদের কি দরকার, ওরা কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই, আমাদের টাকা নিয়ে দাও, টাকা পেয়ে গেলে আমাদের মন্দির চালাতে হবে। এইভাবে যে মন্দির চলে না এই কথাটাই তাদেরকে তাদের গুরুবর্গ শেখায়, গুরুদেব শেখায়। গুরুপাদ পদ্ম প্রায়ই বলতেন পৌপাদের আদর্শেতে গৌড়ীয় মঠ চলবে, অনেকবার বলেছেন, একবার না, কার কানে ঢুকেছে কি না জানি না, তিনি অনেকবার বলেছেন গৌড়ীয় মঠ চালাতে গেলে শ্রীল প্রভুপাদের আচার আদর্শে চলবে ভক্তিমঠ প্রভুপাদ, যদি তা না করে তাহলে গৌড়ীয় মঠ চলবে না, গৌড়ীয় মঠ হয় না, ওটা গৌড়ীয় মঠ থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। তা এখন বর্তমানে এই অবস্থায় কাজী বলছেন, জগদানন্দ পণ্ডিত বলছেন মঠ মন্দির দালান বাড়ি না কর প্রয়াস, সেখানে রাজনীতি মারামারি বিভিন্ন রকম অসৎসঙ্গ যশিসঙ্গ এসব হবে, হচ্ছে এবং হবে, এ কোনো কোনো বাবার ক্ষমতা নিয়ে আটকাবে। আর পরে বলছেন মঠ মন্দির দালান বাড়ি না কর প্রয়াস প্রথমে বললেন, পরে বলছেন অর্থ যদি থাকে, অর্থ থাকে করো ভাই যেমন অভিলাষ, যদি তোমার অর্থ থাকে ঠিক আছে হেরে লাগাও, যদি অর্থ থাকে সেটা অর্থ লাগাও, অর্থ নাই অর্থ যদি তোমার থাকে ভজনের অনুকূলে ব্যবহার করো, অর্থ যদি তোমার থাকে, অর্থ থাকে করো ভাই যেমন অভিলাষ তোমার ভগবানের সেবা করো, কিন্তু সেই অর্থকে দুরুপযোগ অর্থাৎ অসৎ প্রয়োগ করো না, আর যদি অর্থ নাই তবে মাত্র সাত্ত্বিক সেবা করো, যেটা শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে মহাপ্রভু বলেছিলেন যে তুমি নিরন্তর এইসব সেবা করো। পরবর্তীকালে মহাপ্রভু তার অঙ্গুষ্ঠের ছাপ সম্পন্ন গিরিরাজের একটি ছোট্ট শিলা দিয়েছিলেন, যেটা এখনও গোকুলানন্দ মন্দিরে বৃন্দাবনে বিরাজমান। সেই গিরিরাজের শিলা সাত্ত্বিক সেবা করবার আদেশ করেছিল। অষ্ট তুলসী দল আর এক কুঁজা ঠান্ডা জল, এরা সাত্ত্বিক সেবা, আর কিছু নাই, পয়সা নেই, কিছুই নাই, হেলো ঠান্ডা শীতল জল আর অষ্ট তুলসী দল অর্পণ করবে। এই পরবর্তীকালে স্বরূপ গোসাই বলেছিলেন এখন ভক্তরা কিছু তোমাকে দিচ্ছে, এইগুলো তুমি এক কাজ করো, অষ্টকৌরীর খাজা নিয়ে আসো, অষ্টকৌরীর খাজা নিয়ে এসে এবার তোমার গিরিরাজ ভোগ দাও আর জল দাও, এগুলো করো। সাত্ত্বিক সেবনের অর্থ এইভাবে, যার বিষয় আশয় নাই তিনি নিজের হৃদয়ের প্রীতির বসে, নিজ হৃদয়ের প্রীতির বসে
যে সেবাটুকু করলে ভগবানকে সন্তুষ্ট করা যায় সেইরকমভাবে করবেন। তাতে মানসিক অবদান অর্থাৎ মনের যে প্রীতি, এটা হৃদয়ের যে প্রীতি, এটাই প্রাধান্য থাকে, অন্য কিছু প্রাধান্য সেখানে থাকে না। সাত্ত্বিক সেবা করেছিলেন হরিদাস ঠাকুর, তিনি নিরন্তর নাম করতেন অপতিত তিন লক্ষ নাম, আর তুলসী সেবন এক পিণ্ডায় একটা পিঁড়াতে তুলসী স্থাপন করে নিরন্তর তিনি হরিনাম করতেন, এটা তার পক্ষে সাত্ত্বিক সেবা হয়েছিল। সনাতন গোস্বামীপাদ সাত্ত্বিক সেবা করেছিলেন, রূপ গোস্বামীপাদ সাত্ত্বিক সেবা করেছিলেন, জীব গোস্বামীপাদ সাত্ত্বিক সেবা করেছিলেন, গোপাল ভট্ট গোস্বামী সাত্ত্বিক সেবা করেছিলেন, রঘুনাথ দাস সবাই সাত্ত্বিক সেবা, এদের সাত্ত্বিক সেবা। রাজসিক সেবা কি না, যেটা নিজের নিজের যে অধিকার অতিক্রম করে যে সেবা করলে পরে তার বন্ধ, তার কোনোরকমভাবেই সেরকম উন্নতি লাভের সম্ভাবনা নাই, রাজসিক সেবা। আর রাজসিক সেবা ভগবান গ্রহণও করেন না, রাজসিক সেবা ভগবান গ্রহণ করেন না, তামসিক সেবা গ্রহণ করেন না, কাজে এগুলোকে সেবাই বলা যায় না। আর যেহেতু সেবার মতো একটা জিনিস দেখাচ্ছে তাতে বন্ধনটা আরও বেশি হয়, অনেকেই মন্দিরে রাজসিক সেবা করেন, বিরাট বিরাট সেবা তারা করছেন, কিন্তু মন মলিন, মন হচ্ছে মলিন মন, আর টাকার কোনো শেষ নাই। এক একটা ভগবানের যে কাপড়, যে ড্রেস, তার দাম হচ্ছে 1 লাখ 1.5 লাখ 2 লাখ। এইভাবে লোককে আকর্ষণ করবার জন্য তারা এই ধরনের ব্যবস্থাগুলো করছেন। যিনি পূজা করেন তিনিও মায়না পান, কত 10,000 15,000, তিনি আবার ব্রহ্মচারী। কোনো অর্থ নেই এর মধ্যে, এগুলো রাজসিক সেবা। ভগবানের প্রসাদের নাম করে জড়জগতের মাছ মাংস খাওয়া ব্যক্তি খাজা ফাজা কেক তৈরি করছেন, সেগুলোকে লেখা রয়েছে মহাপ্রসাদ, এগুলো মিথ্যে কথা। এইভাবে তারা লোককে বঞ্চনা করছেন, এইভাবে রাজসিক সেবা করে কোনোদিনই ভগবানকে পাওয়া যাবে না, কোটি জন্মেও না। কাজে অর্থ যদি কাউর থাকে, যেমন কুলশেখর মহারাজের অর্থ ছিল, তিনি ভগবানের সেবা লাগিয়েছিলেন। রাজা প্রতাপরুদ্ধের অর্থ ছিল, তিনি ভগবানের সেবা লাগিয়েছিলেন। অম্বরীশ মহারাজের অর্থ ছিল, তিনি সেবা লাগিয়েছিলেন। পিতু মহারাজের অর্থ ছিল, তিনি সেবা লাগিয়েছিলেন। ছিল যুধিষ্ঠির মহারাজের অর্থ ছিল, তিনি সেবা লাগিয়েছিলেন। প্রহ্লাদ মহারাজ সেবা লাগিয়েছিলেন, কিন্তু বদ্ধজীব সেবায় লাগাতে পারে না, বদ্ধজীব কখনই সেবায় লাগাতে পারে না। কাজেই জগদানন্দ পণ্ডিত বলছেন, ঠিক আছে যদি তোমাদের অর্থ থাকে তাহলে যেমন অভিলাষ করো, কিন্তু পারবে তো? অর্থ যদি নাই তবে মাত্র সাত্ত্বিক সেবা করো। যেমন আমি উদাহরণ দিয়েছিলাম, গোদাবরীর তটেতে দক্ষিণ ভারতে কোনো এক ব্রাহ্মণ তিনি সেবা করতেন, এটা সাত্ত্বিক সেবা করতেন। আর জগদানন্দ বলছেন, যদি কিছু না থাকে তাহলে এক কাজ করো, জল তুলসী দিয়া গিরিধারীকে বক্ষে ধরো, জল তুলসী দাও দিয়ে গিরিধারীকে বক্ষে ধারণ করো, আমার কিছু নাই কি করব ঠাকুর, ভাবেতে কাঁদিয়া বলো আমি তো তোমার, ভাবেতে কেঁদে কেঁদে বলো আমি তো তোমার প্রভু, তব পাদ ভদ্ম চিত্তে রহুক আমার, তোমার চরণোদ্দয় আমার হৃদয়েতে থাকুক এই প্রার্থনা করো। আর ভগবানের যে ভক্তগণ গুরু বৈষ্ণব তাদেরকে আদর করো, তাদেরকে আদর না করলে কোটি জন্ম হরিভজন হওয়া সম্ভব নয়। কাজেই বৈষ্ণবে আদর করো প্রসাদ আদি দিয়া। যদি তোমার কাছে কিছু না থাকে
তাহলে আসন দাও, জল দাও, হাওয়া করো, বাতাস দাও, এইভাবে সেবা করো। আর যদি প্রসাদারি থাকে তা প্রসাদ যত্ন করে তাদের প্রসাদ ফল ফুল দাও তাদের কাজে। বৈষ্ণবে আদর আদর করো প্রসাদ আদি দিয়া, বৈষ্ণবকে আদর করো প্রসাদ আদি দিয়ে। অর্থ নাই ঠিক আছে, অর্থ নাই ঠিক আছে, অর্থ নাই দৈন্য বাক্যে তোষ মিনতি করিয়া, যদি অর্থ তোমার নাই তাহলে দৈন্য বাক্যেতে তাদের তোষ মিনতি করে। ঠিক যেমন একটা উদাহরণ দিলে বোঝা যাবে, কালকেই আলোচনা করছিলাম, যদিও আলোচনাতে সেরকম আনন্দ কেন এই অবস্থা কণ্ঠের আমি বুঝতে পারছি না, প্রচণ্ড দুঃখ লাগছে এইভাবে হরিকথা না বলতে পারা, যে কতটা কষ্ট সে বুঝিয়ে বলা যাবে না। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, যেমন ঝরু ঠাকুরের কাছে কালিদাস, যিনি রঘুনাথ দাস গোস্বামীর দূর সম্পর্কে খুড়ো হন, খুড়ো, তিনি এক পেটি আম নিয়ে, এক পেটি এক ঝুড়ি আম নিয়ে তিনি কেউ করেছেন ঝরু ঠাকুরের কাছে গেছেন। ঝরু ঠাকুর তাকে দেখে সম্বর্ধনা করেছিলেন, একে অপরকে দণ্ডবত আদি প্রণাম করার পর ঝরু ঠাকুর অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে বলছেন, আপনি অতিথি ভেলায় আমার কাছে এলেন, দুপহরের টাইম সময়, এখন আমি আপনাকে কি দেবো, কেন আমি তো নিচু জাতি, আমি তো আপনাকে রান্না করে খাওয়াতে পারবো না, তাহলে এক কাজ করুন, আমি ব্রাহ্মণের বাড়িতে নিচে কাছেই আছেন, ওরা শুদ্ধ আচরণ আছে, তাদের বাড়িতে আমি চাল ডাল তেল নুন সব দিয়ে আসি, আপনি সেখানে ভোজন করুন, তবে আমার আনন্দ। কালিদাস বললেন, আমি ভোজন করেই এসছি ঠাকুর, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার দর্শনের জন্য এলাম, বসুন আপনি, চিন্তিত হবেন না। বলে ইষ্টগোষ্ঠী হলো, ইষ্টগোষ্ঠী হওয়ার পর কি হলো, তিনি যখন চলে যাচ্ছেন বলে গেলেন, এই আমগুলো শীঘ্র, অতি শীঘ্র ভোগ লাগিয়ে, ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা পাবেন, এইভাবে বলে তিনি চলে গেলেন। তাহলে আবার ভাগবতে আছে কি, তিনি কি নাম ভুলে গেলেন, ভগবানকে আদর করেছিলেন, বিদুর আদর করেছিলেন ভগবানকে, কিছু নাই, কাজেই যদি কিছু না থাকে তাহলে ভাবেতে কেঁদে বলো আমি তোমার, ভাবেতে কাঁদিয়া বলো আমি তো তোমার, তব পাক পদ্মচিত্তে রহুক আমার। আর বৈষ্ণবে আদর করো প্রসাদ আদি দিয়া, যদি প্রসাদ না থাকে, পয়সা না থাকে, কিছু না থাকে, তাহলে অর্থ যদি না থাকে বৈষ্ণব সেবার, দৈন্য বাক্য করো, আসন দাও, দৈন্য বাক্যে তোষ মিনতি করিয়া, পরিজন পরিকর কৃষ্ণদাস দাসী, তোমার যে পরিকর পরিজন কৃষ্ণদাস দাসী, ছেলে মেয়ে কন্যা পুত্র, পরিজন পরিকর কৃষ্ণদাস দাসী, আত্মসম পালনে হইবে মিষ্টভাষী, পরিজন পরিকর তারা কৃষ্ণদাস দাসী হিসাবে তাদেরকে রাখবে, আত্মসম পালনে হইবে মিষ্টভাষী, অত্যন্ত রূঢ় বাক্য, মার ধর কোনো কিছু নিষ্ঠুর আচরণ না করাটাই উচিত, আর এমনভাবে জীবনযাপন করা উচিত যাতে আমার সাধন স্মরণ লীলা এতে যেন কোনো বিঘ্ন উপস্থিত না হয়। যত মানুষ রাজসিক তামসিক ভাবকে আবাহন করবে তত তার মনে উদ্বেগ বাড়বে, আর ভগবানের স্মরণ কীর্তন কিছুতেই হতে পারবে না। এই জন্য বিষয়ের কণ্ঠেতে কখনোই হরিকথা নির্গত হয় না, এই কারণেই বিষয়ের কণ্ঠেতে কখনোই হরিকথা নির্গত হয় না, কখনো হতে পারে না,
কাজেই জগদানন্দ বলছেন স্মরণ স্মরণ কীর্তন সেবা সর্বভূতে দয়া এই তো করিবে যুক্ত বৈরাগী হইয়া। তাহলে স্মরণ কীর্তন সেবা সর্বভূতে দয়া করা তার অর্থ বলা হয়েছে যে কোনোভাবে তাদেরকে ভগবত ভজনে লাগিয়ে দেওয়া ভগবত উন্মুখ করা এটা সর্বভূতে দয়া। সর্বভূতে দয়া মানে এই নয় দরিদ্র নারায়ণের সেবা, এটা সর্বভূতে দয়া নয়, এটাকে দয়া বলে না, কখনোই নয়। কাজেই স্মরণ কীর্তন সেবা সর্বভূতে দয়া। যেমন রসিকানন্দ প্রভু একটি মত্ত হস্তিকে, এই মত্ত হস্তিটাকে রাজা রসিকানন্দকে মেরে ফেলার জন্য প্রেরণা দিয়ে খুঁচিয়ে দিয়েছিলেন, তাকে তাতে উস্কে দিয়েছিলেন। এই মত্ত হস্তি যখন তার কাছে গর্জন করতে করতে ছুটে আসছে, রসিকানন্দ প্রভু একই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, হস্তিতে যখন তার কাছে এলো তখন তুলে হাত তুলে বললেন আর কতদিন তুই এ পাগলামো করবি, আর কি তো শেষ হবে না, কতদিন করবি, এবার বন্ধ কর বলতে, এবার হরিভজন কর বলতে, হাতিটা রসিকানন্দের যে বাক্য এটা জড় বাক্য নয়, এটাকে জড় বাক্য বলে না, সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে যেভাবেই বাক্য বেরোক সেই বাক্য জড় বাক্য আদৌ নয়, অপ্রাকৃত বাক্য। সেই অপ্রাকৃত বাক্য হৃদয়গ্রাহী অর্থাৎ আত্মা বুঝতে পারে, সেই জন্য সেই হস্তি বুঝে ফেলল, মত্ত হস্তি সে বসে পড়ল। রসিকানন্দ তাকে হরিনাম দিয়েছিলেন, তার নাম হয়েছিল গোপাল দাস, জীবনের শেষ পর্যন্ত এই গোপাল দাস ভগবানের সেবা করেছিলেন। যত ভাণ্ডারা আদি হতো, জঙ্গল থেকে কাঠ আনা, যদি চাল ডাল না থাকে কারোর গোডাউনে গিয়ে তুলে নিয়ে চলে এলো হাতিকে, আর কে কী বলবে, এইভাবে করেছিলেন। অনেক এরকম উদাহরণ আছে। শ্রীমন মহাপ্রভুর সংস্পর্শে, শ্রীমন মহাপ্রভুর সংস্পর্শে দেখা গেছিল বাঘ ভাল্লুক চিতা সিংহ সবাই অনুকূল হয়ে গেছিলেন, মত্ত হাতি সবাই ভগবানের সঙ্গে চলছেন, ভগবানের ভগবান হরিনাম বলাচ্ছেন। এগুলো প্রত্যক্ষ উদাহরণ, এগুলো কোনো গল্পকথা নয়, এগুলো গল্পকথা নয়। কাজেই আমার জীবনের যে স্মরণ কীর্তন সেবা সর্বভূতে দয়া এটা অত সোজা কথা নয়, সর্বদাই স্মরণে থাকবে ভগবান, অন্তরেতে কীর্তন চলবে, হাতে সেবা চলবে, আর সর্বভূততে দয়া করা এটা কোনো সাধারণ বিষয় নয়। কোন অবস্থায় উঠলে পরে সমগ্র জগতে খুঁজে ফেললে পরে এরকম ধরনের সাধু বর্তমানে পাওয়া খুবই কঠিন, পাওয়া যাবে না তা না, তা যেতে পারে। তাই স্মরণ কীর্তন সেবা সর্বভূতে দয়া করো এই তো করিবে যুক্ত বৈরাগ্য হইয়া। যারা যুক্ত বৈরাগ্যের আচরণ করবেন তাদের জন্য এই উপদেশ শ্রী জগদানন্দ পণ্ডিত আমাদেরকে দিলেন। কৃষ্ণ যদি নাহি দেয় পরিজন পরিকর, যদি কৃষ্ণ তোমাকে যদি কৃষ্ণ যদি নাহি দেয় পরিজন পরিকর তোমার পরিজন পরিকর যদি না দেয়, অথবা দিয়েও যদি, হ্যাঁ অথবা দিয়া তো লয় সর্বসুখে রাখ, অথবা দিল, যেমন আমরা দেখেছিলাম চিত্তকেতু রাজা তার জীবনে পুত্র দিল, পুত্র নেই জোর করে দিল, দিয়ে আবার কেড়ে নিল। কাজেই কৃষ্ণ যদি নাহি দেয় পরিজন পরিকর, কেননা যে কোনোভাবেই সাধুগুরু বৈষ্ণব নিজেকে একা বোধ করেন না, যারা বলেন আমি একা তারা নিশ্চয় হরিভজন করেন না, তারা বোঝেনি না। গুরু বৈষ্ণবের জীবনে কোনোদিন একা বলে কোনো কথা নাই, কারণ বাইরের দৃষ্টিতে তার কাছে কেউ না থাকলেও
তার অন্তঃকরণে সবসময় গুরু বৈষ্ণবের সঙ্গ হয়। ভগবান গুরু বৈষ্ণব সর্বদাই তার এই বিমল সঙ্গ হতে থাকে, সর্বদাই তার এই বিমল সঙ্গ হতে থাকে। কাজেই নির্জন বাহ্য দৃষ্টিতে থেকে নির্জন বোঝা গেলেও তিনি নির্জন নন। যেমন ছিল বংশীদাস বাবাজী মহারাজ, ছিল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ, ভগবান দাস বাবাজি মহারাজ, এরা কেউই একলা ছিলেন না, বাইরের দৃষ্টিতে পরম স্বতন্ত্র এবং নিঃসঙ্গ। নিঃসঙ্গ মানে হলো সাধুসঙ্গ, নিঃসঙ্গ মানে সাধুসঙ্গ কৃষ্ণ, এটাই নিঃসঙ্গ। কাজেই কৃষ্ণ যদি নাহি দেয় পরিজন, পরিজন পরিকর, অথবা দিয়া তো লয় সর্বসুখের আকর, শোক মোহ ছাড়ো ভাই নাম কর নিরন্তর, জগাই বলে এ ভাব গৌরের স্বনে মোর, হ্যাঁ কুন্দল বিস্তর। তাহলে শোক মোহ জগদানন্দ ছাড়তে বলেছেন, শোক মোহ ছাড়ো ভাই নাম কর নিরন্তর, জগাই বলে এ ভাব গৌরের স্বনে মোর কুন্দল বিস্তর। এই ভাব এন গৌরের স্বনে আমার, অর্থাৎ গৌরকে সেবা করবার জন্য যদি আমার মধ্যে আপাত দৃষ্টিতে প্রেমের বিবর্ত দেখা দেয়, অর্থাৎ রাগ, তাহলে এটাও ভজন। গৌরের উপর যদি রাগ করা যায়, গৌর সেই রাগগুলো দেখতে চান, গৌর এইসব রাগ দেখতে চান, গৌর বিষ্ণুপ্রিয়ার রাগ দেখতে চান, গৌর গদাধরের রাগ দেখতে চান, গৌর জগদানন্দ পণ্ডিতের রাগ দেখতে চান, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর রাগ দেখতে চান, কেন? এগুলো তার প্রেমের বিবর্ত, এগুলো রাগ নয়। মানে রাগ যেখানে প্রেম বিন্দুমাত্র নিজের কোনো স্বার্থের কোনো গন্ধ পর্যন্ত নাই, সেখানে সেটাকে ক্রোধ বলে মনে হচ্ছে, আদৌ ক্রোধ না, এটা প্রেম, এটা প্রেম, এটা ক্রোধ না। কাজেই জগদানন্দ পণ্ডিত এইভাবে আমাদের অমূল্য কিছু উপদেশ দিলেন। দশ নম্বর যে সূচি সেখানে বলছেন জাতিকুল সম্বন্ধে, অর্থাৎ জগদানন্দ পণ্ডিত ভজনের প্রত্যেকটা গুপ্ত বিষয়েতে, ভজনের প্রত্যেকটা গোপনীয় বিষয়েতে তিনি উপদেশ দিয়েছেন, প্রত্যেকটা বিষয় অল্প অল্প করে সরল ভাষায় তিনি বলছেন। জাতিকুলের বিষয়ে কুল ও ভজন যোগ্যতা, অনেকে মনে করেন উঁচু কুল সৎকুল তাহলে ভজন হবে, আর নিচু কুল দরিদ্র তাদের ভজন হবে না, কিন্তু শাস্ত্রে তা বলেন নাই। সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য। হ্যাঁ, আবার দেখা যায় নিচুকুল তারা ভজনের যোগ্য হয়ে যায়, তারা ভজন অযোগ্য, এরা ভজনের যোগ্য হয়ে যান। যার জন্যই শ্রীমৎ ভাগবতী মহাপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে বিপ্রাদ দিশরগুল জুতাত অরবিন্দ নাভ পদারবিন্দ বিমুখাত সফচম্বরিশম। ভগবান জানিয়েছেন বিপ্রাদ দিশর গুণ জুতাত অরবিন্দ নাভ পদারবিন্দ বিমুখাত সফচম্বরিষ্ঠ। বিপ্র দি, বিপ্র যিনি দ্বিসর গুণ, দ্বিসর মানে ছয়কে দুই দিয়ে গুণ করলে বারো হয়, কথাগুলো ছন্দ মেলাবার জন্য তারা লিখেছেন, বারোটা গুণ সম্পন্ন না বলে বিপ্রাত দ্বিসর গুণ জুতাত অরবিন্দ নাভ পদারবিন্দ বিমুখাত সপচম্বরিষ্ঠম। এই জন্য বিপ্রাত, অর্থাৎ সেই বিপ্র যার ব্রাহ্মণের যে বারোগুণ থাকা উচিত, সম দম শৌচ সরলতা আর্যব আদি, এ বারোটা গুণ সম্পন্ন হলেও তার থেকে
চণ্ডাল অনেক শ্রেষ্ঠ হবে, অনেক যদি তার মধ্যে ভক্তি থাকে। আর ব্রাহ্মণের মধ্যে যদি ভক্তি বলে কোনো বংশ না থাকে তার কোনো মূল্য না। তাই জন্য বলছেন বিপ্রাত দ্বিশর গুণ জুতার অরবিন্দ নাম পদারবিন্দ বিমুখাৎ সফচম। সফচ মানে যিনি কুকুরের মাংস রান্না করে খান, তা বলে সফচা বরিষ্ঠম, বরিষ্ঠম অনেক শ্রেষ্ঠ। ওই ব্রাহ্মণকে আমার দরকার নেই, সে হচ্ছে বারো মন, এক মন দু মন তিন মন চার মন, এই যে বারো মন ওজন, তার অহংকারটার অহংকারটার ওজন হলো বারো মন, বারো মন, সে ব্রাহ্মণ নয়। এভাবে ব্রাহ্মণ হওয়া যায় না। কাজেই জগদানন্দ পণ্ডিত প্রমাণ করতে চেয়েছেন জাতি কুল আদি, যেটা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন জাতি কুল আদি নিরর্থক বুঝাইতে জন্মাইলেন হরিদাসে যবন কুলেতে। জাতি কুল আদি সমস্ত নিরর্থক, কোনো অর্থ নেই, এটা বোঝাবার জন্য ভগবান ইচ্ছে করে নামাচার্য হরিদাস ঠাকুরকে যবনকুলেতে আবির্ভাব করিয়েছিলেন। এইভাবে ভগবান অভিমানী ব্যক্তিগুলোর অভিমানকে ধ্বংস করার জন্য মাঝে মাঝে নিচকুল আদি জাতি দ্বারা ধর্ম প্রচার করিয়েছিলেন। যেমন তিরুপ্পন আলওয়ার তার দ্বারা প্রচার করেছিলেন, ষটকোপ তা অনেক আগেকার কথা, ষটকোপও এই অবস্থা ছিলেন। এইভাবে দক্ষিণ ভারতে এগুলো সব তা আমরা অনেক ঘটনা এসব আলোচনা করতে গেলে মূল আলোচনা আর হতে পারবে না। সেই জন্য জগদানন্দ বলছেন শ্রদ্ধা হইলে নরমাত্র নামের অধিকারী, যার নামেতে শ্রদ্ধা হয়েছে, শ্রদ্ধা মানে শ্রদ্ধা শব্দে কয়ে সুদৃঢ় বিশ্বাস। জগদানন্দ পণ্ডিত বলছেন শ্রদ্ধা হইলে নরমাত্র নামের অধিকারী, অর্থাৎ যে ব্যক্তির হৃদয়তে শ্রদ্ধা উদিত হয়েছে সে অবশ্যই সে নর নামের অধিকারী বটে। শ্রদ্ধা শব্দে কয়ে সুদৃঢ় বিশ্বাস, শ্রদ্ধা শব্দে কয়ে সুদৃঢ় বিশ্বাস, কি বিশ্বাস না কৃষ্ণে ভক্তি করলে কৃষ্ণচরণে ভক্তি আমার সব করা হয়ে যাবে, আর কিছু লাগবে না, আর কিছু দরকার। এটাকে বলে শ্রদ্ধা শব্দে কয়ে সুদৃঢ় বিশ্বাস, কৃষ্ণে ভক্তি করলে সব হয়। কাজে এই শ্রদ্ধা হইলে জগদানন্দ পণ্ডিত বলছেন সিদ্ধান্ত, শ্রদ্ধা হইলে নরমাত্র নামের অধিকারী, জাতিকুলে তর্ক তর্কির না চলে ভারী ভুরি। কে জাতি কুল এ নিচু জাত উঁচু জাত এরম কোনো কথাই আর তর্ক তর্ক টিকতে পারে না। জাতি কুলাজি তর্ক বিতর্ক এগুলো তর্ক তর্কির না চলে ভারী ভুরি, কোনো চালাকি চলবে না। ব্রাহ্মণের সৎকুল না হয় ভজনের যোগ্য, একটু আগেই বললাম ব্রাহ্মণের সৎকুল না হয় ভজনের যোগ্য, শ্রদ্ধাবান নির্জাতি নহে ভজনে অযোগ্য। এর দু একটা উদাহরণ দিলে বোঝা যাবে যে কতটা সত্যি কথা। গুহক চণ্ডালকে শ্রী রামচন্দ্র গ্রহণ করেছিলেন, মিতালি বন্ধুত্ব করেছিলেন, ভিল্লিবাই অর্থাৎ আমাদের সবরীমাকে, তিনি সবরীমা ছিলেন, ভিল্লিবাই ভিলের কন্যা নিচু জাতি, তাকে গ্রহণ করেছিলেন, তার গুরু, এবং তিনি বলেছিলেন তুমি রামচন্দ্রের দেখা পাবে, তাই হয়েছিল। সবরীর প্রতীক্ষা বলে একটা আমরা কাহিনী পড়েছিলাম রামায়ণ থেকে, সত্যি তাই দেখা গেল। দিনে দিনে গুরুদেবের কথায় বিশ্বাস করে সুদৃঢ় বিশ্বাস, যে গুরুদেব যখন বলেছেন তখন ভগবান রাম আসবেনই আসবেন, এই প্রতীক্ষা তার অত্যন্ত ছোট বয়স থেকে আরম্ভ করে এখন প্রায় বৃদ্ধ হয়ে গেছেন, একেবারেই বৃদ্ধা, তখনও বিশ্বাস করে রেখেছেন গুরুদেব বলেছেন মিথ্যা কথা হবে না, গুরুদেব বলেছেন সত্য হবেই হবে, একবারে বাচ্চা বয়স, কুমারী বয়স থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত
সবরীর পরীক্ষা, সবদীর পরীক্ষা, সবরীর প্রতীক্ষা দুটোই সফল হল। রামচন্দ্র এলেন, রামচন্দ্র এলেন, সব কিছু করলে অনেক কথা সেসব। শুধু তাই নয়, রামচন্দ্র প্রমাণ করে দিলেন যে যার আমার প্রতি, অর্থাৎ ভগবান বলছেন যার হৃদয়ে আমার প্রতি ভালোবাসা আছে, ভক্তি আছে, সে যে কতটা পবিত্র সেটা প্রমাণ করার জন্য তিনি শবরীকে বললেন তুমি সরোবর থেকে একটু জল নিয়ে এসো। বললেন এর আগের একটা ঘটনা আছে, সেটা হলো কি, শবরী শবরী ওই সরোবরে জল নিতে যেতেন, কিন্তু ঋষিমুনিরা তাকে গালাগাল করতেন, সবাই নয় তাদের মধ্যে যারা, তুই নিচু জাতি একদম ছুবি না। এইভাবে একদিন যে শবরীকে গালাগাল যখন দেন, সেই সময়তে গালাগাল দেওয়ার সঙ্গে সঙ্গে সরোবরের জল স্পর্শের অযোগ্য হয়ে গেল, সরোবরের জল এত পঙ্কিল হয়ে গেল, এত নোংরা ও দুর্গন্ধ হয়ে গেল, সবাই শবরীকে গালাগাল দিতে আরম্ভ করল, দেখ দেখ তুই স্পর্শ করিস যেন নষ্ট হয়ে গেল। এইটা যে কত বড় ভ্রান্ত কথা, এটা প্রমাণ করার জন্য রামচন্দ্র শবরীকে বললেন মা একটু জল নিয়ে এসো। শবরী শবরীকে বললেন, শবরী ভয়ে ভয়ে, ভগবান বলেছেন যেতে হবে, গিয়ে জল নিতে গিয়ে যখন জল স্পর্শ করলেন, সরোবরের জল ঠিক আগের মতো নির্মল হয়ে গেল। তাতে ঋষিমুনিরা বুঝলেন যে শবরী স্পর্শে জল পঙ্কিল হয় নাই, হয়েছে আমাদের দোষে, আমরা শবরীকে শবরীর চরণে অপরাধ করেছি বলে এই জল নোংরা হয়েছে। আসলে শবরী স্পর্শতে পরম পবিত্র, শবরী স্পর্শতে পরম পবিত্র, যে যে সব ব্যক্তি এই সব সিদ্ধান্ত বুঝবেন না তার আর কিছু কোনো গতি নাই, কিছু নাই। যাই হোক, এইভাবে আমাদের অদ্বৈত গোসাই হরিদাস ঠাকুর যবনকুলে আবির্ভাব হয়েছেন বলে সমাজের অনেক ব্যক্তি তাকে ঘৃণার চোখে দেখতেন, যার জন্যই আমাদের বৈষ্ণব সমাজে এই বিপর্যয় যেন না হয়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছিলেন বিমলা প্রসাদকে, তোমাদেরকে শীঘ্রই দৈব বর্ণাশ্রমে স্থাপনা করতে হবে, তাতে গুরু বৈষ্ণবের যে অপমান হয় সেটা বন্ধ করার চেষ্টা করতে হবে। বৈষ্ণবের জাতিকুল কিছু নাই, তিনি পবিত্র সর্ব, তিনি তো বৈষ্ণব। এই কথা বোঝাবার জন্য অদ্বৈত গোসাই তার পিতার যে সাধ্যের সাধ্য পাত্র এটা হরিদাস ঠাকুরকে ভোজন করাবার জন্য দিয়েছিলেন। হরিদাস ভীত হয়ে বলেছিলেন আমাকে তুমি এই সাধ্য পাত্র দিচ্ছ, এত সব ব্রাহ্মণ রয়েছে তাদেরকে দেওয়া উচিত, আমাকে দিলে নিন্দা হবে, নিন্দা হবে। অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছিলেন হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর। তখন অদ্বৈত গোসাই বলেছিলেন সেই আচরিব যেই শাস্ত্র মতে কয়, আমি সেই আচরণ করব যে শাস্ত্রে লেখা আছে, তুমি কোনো চিন্তা করো না, সেই আচরিব যেই শাস্ত্র মতে কয়, তুমি ভোজন কইলে কোটি ব্রাহ্মণ ভোজন হয়। তাহলে অদ্বৈত গোসাই এই কথা স্থাপন করেছেন, কাজেই হরিভজনেতে কোনো জাত কুল কোনো কিছুরই অপেক্ষা থাকে না, কোনো কিছুরই অপেক্ষা থাকে না। কাজে ব্রাহ্মণের সৎকুল যদি বাইরের দৃষ্টিতে দেখা যায়, ব্রাহ্মণের সৎকুল না হয় ভজনের যোগ্য, ব্রাহ্মণের সৎকুল ভজনের যোগ্য হয় না, আর শ্রদ্ধাবান নির্জাতি নহে ভজনে অযোগ্য, শ্রদ্ধাবান নির্জাতি ভজনে অযোগ্য হবে এমন কোনো কথা নেই। যেই ভজে সেই বড় অবক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতকুলাদি বিচার, যেই ভজে সেই বড় অবক্তহীন ছাড়। এই আর জগদানন্দ পণ্ডিত
লিখছেন, জগদানন্দ পণ্ডিত লিখছেন, কুলাভিমানী অভক্ত, যিনি কুলের অভিমান রাখেন, যিনি কুলের অভিমান রাখেন, যিনি কুলের অভিমান রাখেন, তিনি যদি বাইরের দৃষ্টিতে ব্রাহ্মণ হন, ব্রাহ্মণ মানেই হলো ভগবানের প্রতি ভক্তি থাকবে। এখন হয়েছে উল্টো, ব্রাহ্মণ কথাটা বলার মানে নিশ্চিত বিষ্ণু ভক্তি আছে, এখন সেটা উল্টো হয়ে গেছে। কারণ ব্রাহ্মণ তো ওভাবে হয় না, ব্রাহ্মণ তো ওভাবে হয় না, এখন কি করা যায়। সেই জন্য বলছেন, যদি কোনো ব্রাহ্মণের মধ্যে যিনি উঁচু কুলে জন্মগ্রহণ করেছেন, তার যদি বিপরীত হয় বুদ্ধি, অর্থাৎ ভগবানে কোনো আস্থা না থাকে, সে আদৌ ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ কথার অর্থ হল ব্রহ্মেতে যিনি বিচরণ করেন তার নাম ব্রাহ্মণ। ব্রহ্মচারী কথারও মানে তাই, ব্রহ্মেতে যিনি বিচরণ করেন অর্থাৎ শব্দব্রহ্ম পরব্রহ্ম, তা ব্যতীত হতা হরিনাম ভগবানের সেবাতে যিনি নিরত থাকেন নিরন্তর, তার নাম হল ব্রহ্মচারী, বাকি কেউ নয়। কাজেই কুলের প্রতি অভিমান, আমি বড় কুলে জন্মেছি এই বুদ্ধি যার আছে, সেই যদি বাইরের দৃষ্টিতে ব্রাহ্মণ, ব্রাহ্মণ মানে বিষ্ণু ভক্তি থাকবেই, আর বৈষ্ণব হলে তো কোনো কথাই নেই। সেই বৈষ্ণব যার ভগবানের প্রতি বিশ্বাস আছে এরকম যদি পায়, বা বিশ্বাস কতটা আছে তিনিই জানেন, কারণ এখানে বলা হয়েছে কুল অভিমানী, কাজেই এ কথাটা বলা ভালো, যার কুলের অভিমান আছে, যার কুলের অভিমান আছে তিনি ব্রাহ্মণ বেশে থাকুন বা বৈষ্ণব বেশে থাকুন, এর কোনো রকম মূল্য নাই, তার কোনো মূল্য নাই। তিনি ব্রাহ্মণ বেশে থাকতে পারেন বা বৈষ্ণব বেশে, তার ব্যাপার। কেন কুলের অভিমান, কুলের অভিমান মানে তুমি অভিমানী পতিত ব্যক্তি, অভিমান থাকলেই পতন হয়, অভিমান থাকলে পতন অনিবার্য, এ হবেই হবে। এই জন্য সংসারের দশ কর্ম অর্থাৎ দশবিধ সংস্কারের কথা আমাদের সমাজে আছে, অথচ আমরা দেখেছি যে সুখদেব গোস্বামী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কোনো যে জাত সংস্কার করা হয় সেটার অপেক্ষা না রেখে তিনি চলে গেছিলেন জন্মতে। তাকে আমরা সর্বশ্রেষ্ঠ ভগবত প্রেমিক হিসেবে জানতে পেরেছি, সুখদেব গোস্বামী পরমহংস। তিনি জাত সংস্কার অর্থাৎ জন্মাবার পর যে সংস্কারটুকু করতে হয় বাচ্চা জন্মালে সেটা অপেক্ষা করেন। তাই জন্য যে জন্মন্দমনপেতমপেত্যকৃত্যম দৈপায়ন বিরহ কাতর আজ, হ্যাঁ, জন্মাবার সঙ্গে সঙ্গেই চলে গেছেন। কাজে সংসারের দশকর্মে অর্থাৎ দশবিধ সংস্কার যেটা বলা আছে শাস্ত্রে, সংসারের দশকর্ম জাতিকুলের আধিপত্য, কৃষ্ণজনে জাতিকুলের না আছে মাহাত্ম। যিনি কৃষ্ণজনে, যিনি হরিজন তার আবার কি বিচার করবে, তিনি তো হরিজন। আপনার গোত্র কি ছিল, আপনার কি কুল ছিল, এই জিজ্ঞাসা করাটা মানেই হচ্ছে অন্যায়, অপরাধ। কাজে সংসারের দশ কর্মে, সংসারের দশবিধ কর্ম সংস্কার জাতিকুলের যে আধিপত্য সমাজে দেখা যায়। আমি দক্ষিণ ভারতে বৈষ্ণবগণের ইচ্ছাতে যেতে বাধ্য হয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে মন্দির প্রতিষ্ঠা বিগ্রহ প্রতিষ্ঠাতে ব্রাহ্মণগণের আধিপত্য দেখে অবাক হয়েছি। এমনকি আমাদের নিজেদেরও, যেখানে বৈষ্ণবকে কোনো প্রাধান্য দেওয়া হয়নি, বাইরের ব্রাহ্মণ
তাদের ভক্তি আছে কি না আছে আমরা জানি না। সেই কর্মকাণ্ডী ব্রাহ্মণকে দিয়ে মন্দির এবং বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে, বৈষ্ণবদেরকে অপমান করা হয়েছে, তারা দুর্গতি লাভ করছেন এবং করবেন, কিছু করার নেই। তারা এটুকু বিশ্বাস করেন না, একটি বিগ্রহকে যদি একটি শুদ্ধ ভক্ত স্পর্শ করেন তার মধ্যে প্রাণ চলে আসে। তারা এসব কথা শোনেননি আর শুনতে চানও না। রামানুজাচার্য বলেছেন যে কোনো শুদ্ধ বৈষ্ণব যদি কোনো বিগ্রহকে কোনো বিগ্রহ নয় কেবল আনা হয়েছে প্রতিষ্ঠা করতে হবে, সে যদি কেউ দণ্ডবত করে দেয় তাতে প্রাণ চলে আসে। যেমন আমাদের শ্রীধর মহারাজ রামানন্দ প্রভু সর্বভোগে বিগ্রহ প্রতিষ্ঠার আগেই তিনি অমঙ্গলা দূর করে কাপড় পরিয়ে এবার অভিষেক করতে ডাকবেন প্রভুপাদকে, তার আগে মালা চন্দন দিয়ে দিয়েছে। প্রভুপাদ এসে দেখছেন এ কি, এ তো প্রতিষ্ঠা হয়ে গেছে। রামানন্দ প্রভু ভয়ে কাতর হয়ে গেছেন, কি আমি অপরাধ করে ফেললাম? প্রভুপাদ এসে পর্দাটাকে সরিয়ে বলছেন এ কি, এ তো প্রতিষ্ঠা হয়েই গেছে আর আমি কি করব। অর্থাৎ শুদ্ধ ভক্তর যদি স্পর্শ পর্যন্ত হয় দণ্ডবোধ করে তাতে বিগ্রহ প্রতিষ্ঠিত হয়ে যায়। এসব কথা তারা গুরু পরম্পরায় ধার ধারেন না, শোনেননি, গুরুমুখ পদ্মাকে শোনেননি এসব, তাই জন্য জানেন না, এরা একথা কিছুই জানেন না। ওই জন্য তারা কর্মকাণ্ডী ব্রাহ্মণকে দিয়ে মন্দির আদি প্রতিষ্ঠা করিয়েছেন। আমি তো দেখে অবাক, কেন এলাম এখানে, অবাক কাণ্ড। এই ধরনের বিষয়গুলো আমাদের সমাজে, জনার্দন মহারাজ ছিলেন খড়গপুরের প্রভুপাদের গণ, তিনি প্রভুপাদের বিগ্রহকে জয়পুর থেকে এনেছেন, আনার সঙ্গে সঙ্গে যখন মন্দিরে ঢুকিয়েছেন সঙ্গে সঙ্গে বলছেন তাড়াতাড়ি খুলে দাও পেটি, প্রভুপাদের কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি খুলে দিলেন। পেটি খুলে দিয়ে ওইখানেই তিনি আরতি করতে আরম্ভ করলেন। তার মানেটা কী হলো? তিনি দিব্য দৃষ্টিতে দেখছেন, তার আকর্ষণে তার ভালোবাসাতে প্রভুপাদ ওই বিগ্রহতে এসে গেছে, এখন তাকে পেটির মধ্যে থেকে না খুললে দম আটকে যাবে, এই জন্য আরতি আরম্ভ করলেন। এসব কথা যারা আনুগত্যে নাই তাদের বিশ্বাস হবে না, যারা কোনোদিনই আনুগত্য করেন নাই তাদের এসব কথা কোনোদিনই বিশ্বাস হবে না। আজ এখানেই এই আলোচনা বিশ্রাম দিতে হলো, উপায় নাই। সেখানে বলছেন, আলোচনা প্রসঙ্গে বলছেন সেখানে যে ভুক্তি মুক্তি স্পৃহা যাবৎ পিসাচ হৃদি বর্ততে তাবৎ ভক্তি সুখস্য অত্র কথম অভ্যুদয় ভবে বাঞ্ছা কল্পদুরুষ্য কৃপাসেন্দি ভবিষ্য পতিতানাম পাবন বৈষ্ণবভ্যো নমঃ।